डेस्क्रिप्शन बक्से और आई बटने लिंक दिए देव तुम्हारा चाहले गए चेक करते पार्ट टू आज के लिए चले आज के तुम्हारे संगे शेयर करब कि अर्नामेंट जगह गिफ्टे पे तुम्हारा आगे दिन वीडियो रिक्वेस्ट कर दीदी तुम्हार वेडिंग और रिसेप्शन लुकटा एक शेयर कर दिओ और सेटार साथे साथे वेडिंग और रिसेप्शन जो बेनारसी पड़े स्पेशलि बेनारसी दुटो पड़े आज के से दो शाड़ी तुम्हारे संगे शेयर करब तो आज के ब्लगट तुम्हारे रिक्वेस्टेड ब्लग बोले जाते पे कारण तुम्हारा जा रिक्वेस्ट करो से नहीं चले आज के ब्लगे कमेंट बक्से कमेंट करे जानाते किन्तु भूलो ना तुम्हारे रिक्वेस्टेड वीडियो छिलो एटा जे आमार वेडिंग लुकटा शेयर करी तुम्हारा अवश्य किन्तु कमेंट बक्से कमेंट करे जानियो ताहले चलो एरपर जावा जाक होच्छे आमार वेडिंग अर्नामेंट्स जेगुलो एखन आमी तुम्हारे संगे शेयर करब आगे तुम्हारे अर्नामेंट्स गुलो देखिए नहीं और सबशेषे जो शेयर करब से हमार वेडिंग शाड़ी बोलते शुधुमात्र जस्ट बेनारसी दुटो आमी शेयर करब बाकी किन्तु समस्त शाड़ी आमी शेयर करेछि तुम्हारे संगे एक भिडियोते आशा करी तुम्हारा सेटा देखेछो और जारा एखोनो अब्दि देखोनी तादेर जोन्नो किन्तु आमी अगेन डेस्क्रिप्शन बक्से और आई बाटने लिंक दिए देव तुम्हारा सेखान थेके गिये चेक करे निते पारो বিয়েতে অনেকে অনেক রকম গিফট দেয় মানে অনেকে গোল্ড অর্নামেন্টস দেয় অনেকে গোল্ড প্লেটেড অর্নামেন্টস গিফট দেয় অনেকে নরমাল কিছু মানে জিনিস যেগুলো তোমরা ডে টু ডে ইউজ করতে পারো সেরকম কিছু গিফট আর কি দেয় তো আমি আজকে নিয়ে চলে এসেছি তোমাদের সামনে সেরকমই কিছু গিফটেড আইটেমসের ভিডিও মানে প্রথমে আমি যেটা দেখাবো সেটা হচ্ছে গোল্ড অর্নামেন্টস এই ইয়ারিংটা দেখো এটা কিন্তু কোথাও মানে কোনো কাছাকাছি কোথাও গেলে বা বাড়িতে রেগুলার যারা পরে থাকো বা শাড়িটাই পরো বা না পরলেও যারা একটা ইয়ারিং পরতে পছন্দ করো বাড়িতে ছোট हालकार ओपर देखो एटा किन्तु पोरते ही पारो और तोमरा जारा धरो काछाकाछी कोथाओ गेले एकटा कुर्ती पोरले तार साथे एकटा छोट्टो इयारिंग फेले भालो लागे एटा किन्तु खूब लाइट वेटेड और एटा किन्तु खूब देखतेओ खूब सुंदर देखो दुटो पाता मतो एकटा नीचे छोट्टो पाता और ओपरे एकटा माने बड़ो पाता एरकम टाइपेर एकटा बड़ो पातार नीचे एकटा करे छोटो छोटो पाता एई एटा किन्तु गिफ्टे आमी पेयेछिलाम बाट एखन किन्तु आमी भूले गेछि प्रेजेंटली एटा आमाके के गिफ्ट करेछिलो बाट आमी एटा बिये आर रिसेप्शने गिफ्ट हिसाब पे विते ही गिफ्ट हिसाब पे तो एक हे अने घरे मैं हल्का एक चेन पड़े थके अने खूब पचंद करे जेटा से एक समय खूब ट्रेंडिंग छिलो सेटा होच्छे क्रिस्टल पाथर ओ क्रिस्टल स्टोनगुलो किन्तु अने खूब पचंद करे अने रेड कलर ओपर बनातो अने इवन ओरकम क्रिस्टल स्टोनेर ओपर हारो गिफ्ट करतो बियेते तो आमाकेओ एकटा बियेते आमी क्रिस्टल स्टोनेर ओपर एकटा गिफ्ट पेयेछि खूब ही लाइट वेटेर माने देखो एइटा होच्छे पिंक कलर ओपर माने एटा किन्तु कोनो बेशी खूब एकटा डार्क कलर ना जाटा माने तो घरेओ आर कि पड़े थाकते पारो माने चाइले सुंदर लागे आर कि तार साथे एकटा गोल्ड छोट्ट एकटा लकेट माने खूब लाइट वेटेड और खूब सुंदर एटा किन्तु आमी गिफ्टे पेयेछिलाम देखो और पाथर कलर का देखो बेश सुंदर और पाथर टा बेश भालो क्वालिटी और जो बेश चकचक चकचक करछे और ये पाथर एक छोट्ट लकेट एटा आमी बियेते गिफ्ट पेयेछिलाम आबारो बोलछि समस्त किन्तु आमी भूले गेछि जे के की गिफ्ट करेछिलो कारण अनेक दिन हो गेलो तो सेइगुलो भूले गेछि बाट गिफ्टगुलो तोमादेर संगे शेयर करार छिलो तोमरा बोलेछिले एटा किन्तु पार्ट टू जारा एखोनो पार्ट वनटा देखोनि तादेर जोन्नो आमी किन्तु लिंक दिए देव तोमरा चेक करे निओ आरेकटा जेटा आमी गिफ्ट पेयेछि सेटा देखाच्छि सेटाओ एकटा इयारिंग सेटाओ बेश छोट्ट एकटा इयारिंग
অ্যাকচুয়ালি ইয়ারিং গুলো ম্যাক্সিমামই না একই টাইপের দেখতে, সেজন্য একটু কনফিউজিং লাগতে পারে, তোমরা আমার আগের ভিডিওটা চেক করলে বুঝতে পারবে। তো এই যে এই হচ্ছে ইয়ারিং, এটা আমি পেয়েছিলাম গিফটে, তো এটাও কিন্তু পরা যেতে পারে। উপরে ডিজাইনটা বেশ সুন্দর আর নিচে একখানা দেখো কি সুন্দর ছোট্ট ঝুলছে। আমার না নিচে এই যে এই জিনিসগুলো এগুলো যে ঝুলে এগুলো কিন্তু ভীষণ ভালো লাগে আর কি, কাছাকাছি কোথাও পরার জন্য বা এই আমার ভীষণ ভালো লাগে। তো এটা আমি ওরকমই পরবো বলে অ্যাকচুয়ালি এনেছি, মানে রেখেছি কাছে। এই গেল। হ্যাঁ, আরেকটা আমি গিফট পেয়েছিলাম, সেটা না দেখালেই নয়, ইয়ারিং, ছোট্ট ছোট্ট ইয়ারিং আমি অনেকগুলো পেয়েছিলাম। তো এই আরেকটা, এটা আরও ছোট্ট, তোমরা চাইলে এটা মানে আরও ছোট, এটা যদি চাও তোমরা, মানে এটা কিন্তু তোমরা যদি চাও তাহলে ঘরে কিন্তু সব সময়ের জন্যই পরে থাকতে পারো। দেখো বেশ সুন্দর দেখতে সব কটাই, কিন্তু আমি বলছি দেখলে মনে হবে সিমিলারিটি, কিন্তু সিমিলার মানে এরকম একসাথে, এই একটা, এই ধরো এই একটা আর এই যে দেখালাম এই এগুলো আর ওইটা। হ্যাঁ, এবার বিয়েতে তো বললাম অনেকে অনেক রকমের গিফট, সবাই তো বিয়েতে অনেক কিছু গোল্ডের অনেক কিছু পায়, মানে সব ইয়ারিং পায়, নোজ রিং এরকম মানে পায়। এবার আমি একটা জিনিস পেয়েছিলাম যেটা আমার বেশ পছন্দ হয়েছিল তখন, কারণ সবসময় তো আর ওই গোল্ডের ইয়ারিং এসব পরা যায় না, বাট কোথাও যদি বাইরে কোথাও যাই, মানে ধরো ঘুরতে ফিরতে কোথাও গেলাম, সেখানে যদি আমি মনে করি যে এরকম কিছু পরবো বেশ একটা ম্যাচ করে, কিছু স্টোন জাতীয় কিছু যেগুলো বেশ দেখতেও সুন্দর লাগে। তো এই যে এই হচ্ছে এইটা আমি পেয়েছিলাম, এটাও কিন্তু বিয়েতেই আমি গিফটটা পেয়েছিলাম, সেজন্যই তোমাদেরকে দেখাচ্ছি। স্টোনের এটা আমাকে দিয়েছিল বোধহয় সম্ভবত, এটা আমার মনে হচ্ছে এটা আমাকে আমার এক ননদ গিফট করেছিল, যে নতুন বিয়ে হয়েছে কোথাও গেলে সালোয়ার টালোয়ার পরলে বেশ ভালো লাগবে আর কি। এই যে এইটা সুন্দর দেখো, খুব সুন্দর দেখতে বেশ স্টোনের ওপরে, এই যে এটা বেশ ভালো দেখো, এতদিন হয়ে গেছে এখনো কিন্তু এটার মধ্যে এইগুলো মিনে করা জায়গাগুলো এখনো খারাপ হয়নি, আর স্টোনগুলো একটাও খারাপ হয়নি, সেরকম মানে উজ্জ্বলই আছে যেমন আমি পেয়েছিলাম ঠিক তেমনই আছে এই। আর এটার সাথে এটা একটা সেট ছিল, অ্যাকচুয়ালি সেটের একটা জায়গা ছিল, এটার সাথে ছিল দুটো ইয়ারিং, এই হচ্ছে সেই ইয়ারিংগুলো। এটা কিন্তু সিরিয়াসলি আমি বিয়েতে পেয়েছিলাম, আমার এটা পেয়ে ভীষণ ভালো লেগেছিলো, কারণ সবাই তো গোল্ডেরই কিছু দেবে এটা মানুষ ভাবেই আশাও করে, কিন্তু এইরকম একটা সুন্দর সেট কেউ গিফট করবে সেটা মানুষ এক্সপেক্ট করতে পারে না, বাট আমি তো এক্সপেক্ট করতে পারি, তো আমার এটা ভীষণ ভালো লেগেছিলো, এটা আমি পেয়েছিলাম। এটা আমি এখনও অবধি পরি, মানে আমার এই ড্রেসটার সঙ্গেও কিন্তু এটা বেশ ভালো যায়, কিন্তু আজকে আমি এরকম একটা পরেছি। আর তোমরা যদি চাও কেউ আমার জাঙ্ক জুয়েলারি যে কালেকশন সেটা দেখতে, সেটা কিন্তু আমাকে এই ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও, একদিন আমি সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করে দেবো। এই গেল। আর এবার চলো তোমাদেরকে দেখাই যে প্রথমে যেটা দেখাবো সেটা হচ্ছে বিয়েতে আমি কি কি আর অর্নামেন্টস বলো, মাথার উপর যেমন মুকুট পরে, তারপরে অনেকে যেটা পরে, সবার সবার প্রেফারেন্স সমান না, আমি যেরকম যেটা পরেছিলাম আমার ওয়েডিং লুকটা তোমরা যেটা দেখলে আর কি, বিয়েতে যেটা আমি সেজেছিলাম, তো সেটাতেই আমি কি কি আরও অর্নামেন্টস ইউজ করেছিলাম সেটাই এখন তোমাদের সঙ্গে শেয়ার করব। প্রথমে দেখাই যেটা, সেটা হচ্ছে হাতেরটাই দেখাই, কারণ এটা বেশ ইনোভেটিভ। ইনোভেটিভ মানে বলতে চাইছি যে এইটা বিয়েতে অনেকে অনেক রকমের পরে, তো সেই জন্য এর ডিজাইনটা তোমরা আমারটা দেখে বলো যে আমারটা তোমাদের কেমন লাগছে, আমি পরেও দেখিয়ে দিচ্ছি তাহলে বেশি বুঝতে পারবে ভালো করে। এই হচ্ছে ডিজাইন, এটাও কিন্তু আমি স্টোন দেয়া কিনেছিলাম, কারণ এটা যদি আমি বিয়েতে প্লাস রিসেপশনে পরি, মানে যাতে আমি পরতে পারি, আর ইভেন স্টোন দেয়া যদি পুরোটাই গোল্ডের মতন ওরকম হতো, তাহলে কিন্তু নর্মাল আমি যদি কোনো এখন ড্রেস পরি, আজকাল কিন্তু খুব ট্রেন্ডিং এইসব সাজগোজ আর কি, ধরো এক হাতে একটাই পরলে বা কিছু অন্য লোকের বিয়ে বাড়িতে গেলেও এসব কিন্তু পরে যাওয়া যায়, বেশ সুন্দর যদি লম্বা একটা মানে সেরকম টাইপের গাউন হয় তার সাথে, কিন্তু এগুলো কিন্তু খুব ট্রেন্ডি আজকাল চলে। তো এইটা এরকম দেখতে এইটা ইউজ করেছিলাম, মানে পরেছিলাম দু হাতের দুটো, এই একটা আংটির সাথে এই একটা এটা। আর আমি যে মাং টিকা বা টিকলি যেটাকে বলে সেটা হচ্ছে এইটা আমি পরেছিলাম, দেখো ডিজাইনটা দেখো, এটা কিন্তু পুরো মানে তোমার কি বলবো, এটা বলতে পারো আমার ডিজাইনটা আমার ভীষণ পছন্দ হয়েছিল, খুব মানে খুব ঘিঞ্জিও না, খুব ক্লিয়ার একটা ডিজাইন, মানে আমার বেশ পছন্দ হয়েছিল।
অনেকদিন বাদ এগুলো তোমাদের সঙ্গে শেয়ার করছি বলে আমারও পরে দেখার বা এই সুযোগ হচ্ছে। এতটা নিচে না, আর একটু জাস্ট উপরে হবে। আর সাথে চুলে যখন আমাদের বিভিন্ন মানে খোপা টোপা করে বা এ করে, তাতে যেগুলো ইউজ করে, অ্যাকচুয়ালি বিয়েতে তো মাথার ওপর দিয়ে একটা ওড়না মতো পরতে হয়, অনেকে রিসেপশনেও পরে, বাট আমি রিসেপশনে পরিনি, তো বিয়েতেও আমি এটা ইউজ করেছিলাম, রিসেপশনেও করেছিলাম। তো সেইটা হচ্ছে এইটা, এই যে দেখো এই ক্লিপটা আমি পিছনে মানে খোপার ওপর দিয়েছিলাম। রিসেপশনেরটাই বেটার বোঝা যাবে, কারণ রিসেপশনে মাথার ওপর চুলে খুব সুন্দর ডিজাইন করা ছিল, কোনোরকম কোনো আমি মানে ওড়না টোড়না মাথায় পরিনি, সেটা তো তোমরা দেখলেই রিসেপশন লুকটা। তো সেই জন্য এইটা ইউজ করেছিলাম, মাথার উপর এটা পরেছিলাম, এই স্টোন দেওয়া এরকম। আমার একটু স্টোন দেওয়া জিনিসই বেটার লাগে, মানে ভালো লাগে বলে আমি এরকম স্টোন দেওয়া জিনিসই আর কি কিনেছি এইটা। হ্যাঁ, এবার যেটা দেখাবো সেটা হচ্ছে এই যে মুকুট, এটা আমি বিয়েতে পরেছিলাম, এটা আমি বিয়েতে পরেছিলাম, এই হচ্ছে সেই মুকুটটা ওপরে পরেছিলাম, আমার বেশ ভালো লেগেছিলো। আমি রেখে দিয়েছি, খুব যত্ন করে আমি এগুলোকে রেখে দিয়েছি, সত্যি বলছি এগুলো খুব যত্ন করে রেখে দিয়েছি। আমি এগুলো গিয়ে নিজে মানে কিনেছিলাম আর কি, ডিজাইন টিজাইন দেখে সমস্ত আমি নিজে গিয়ে কিনেছিলাম এটা। আর যেটা দেখাবো সেটা হচ্ছে এই যে কোমরে এটা পরে এরকম, তো এই এটারও কিন্তু খুব সিম্পল ডিজাইন, মানে আমি প্রত্যেকটার মধ্যে দেখবো একটা সিমিলারিটি আছে, সেটা হচ্ছে এই যে ডিজাইনটা দেখতে পাচ্ছ না, এইটার এইটা আর এই যে ওপরে এগুলোর প্রত্যেকটা জিনিসের মধ্যে দেখো সিমিলারিটি আছে কেমন। এই যে হাতে যেটা দেখালাম সেটারও কিন্তু এই ওপরটা সেম ডিজাইন, দেখো সেম ডিজাইন, একটু একই ধরনের জিনিস কিনেছিলাম, যাতে পড়লে মনে হয় যে সবটাই একই, মানে ওই বিভিন্ন জায়গার জিনিসগুলো বিভিন্ন রকমের সেরকম যেন না হয়। তো এই হচ্ছে খুব সিম্পলের ওপর, কিন্তু অনেকের এটাই অনেকে থাকে, বাট আমার খুব সিম্পলের ওপর এটা। আমি একটু বেশি ঘিঞ্জি থেকে একটু এরকম সিম্পল ডিজাইনই বেশি পছন্দ করি আর কি এটা। হ্যাঁ, আর এর সাথে মানে আমি একসাথে কিন্তু দেখাচ্ছি যে কিছু জিনিস সেগুলো এগুলো বিয়েতে ইউজ করেছিলাম, কিছু জিনিস আমি ইউজ করেছিলাম রিসেপশনে। তো রিসেপশনে সব থেকে ভালো যেটা ইউজ করেছিলাম সেটা হচ্ছে মানে আমি যেটা কিনেছিলাম সেটা হচ্ছে এই সেট, ছোট করেও করতে পারো, এটা বড় করেও করতে পারো। এই যে হাতটা দেখতে পাচ্ছ এটা রিসেপশনে আমায় দেখতে পাবে পড়তে, এটা ভীষণ সুন্দর ডিজাইন। এটা এরম লম্বা, আর সাথে ইয়ারিং গুলো একদম এক্সাক্ট সেম টু সেম। এই হচ্ছে ইয়ারিং, এই হচ্ছে হারটা। এই হারটা স্পেশালি তোমাদের কেমন লাগলো আমাকে বলো তো কমেন্ট বক্সে কমেন্ট করে। এটা কিন্তু গোল্ড প্লেটেড জুয়েলারি, হ্যাঁ এটা কিন্তু গোল্ড প্লেটেড আমি কিনেছিলাম, জাস্ট আমি জানি রিসেপশনের লোকের সাথে যদি ভালো যাবে এটা, তো সেজন্য আর কি এটা কিনেছিলাম রিসেপশনে পরবো বলে। এই একটা আংটি, এটাও কিন্তু গোল্ড প্লেটেড, এটা আমি পরেছিলাম, কারণ শুধুমাত্র মানে ঠিক আছে সোনার গয়নার সাথে সাথে এগুলো দিয়ে যদি লুকটাকে ক্রিয়েট করে, যারা স্পেশালি সাজাতে আসে না তারা স্পেশালি বলে যে কিছু এরকম ধরনেরও জিনিস রাখবে, কারণ যখন মানে আমাদের বুক করা হয়েছিল তখন তারাই বলে দিয়েছিল যে মাথার চুলে এটা করব, তার জন্য গোলাপ ফুল বা অর্কিড এই সমস্ত রাখবে, বা ইয়ারিং এরকম টাইপের হলে হয় ভালো লাগবে, কারণ সবার তো সব রকমের সোনার গয়না সবার কাছে থাকে না, তো সেই বেসিসে এগুলো কিন্তু গোল্ড প্লেটেড। আর একটা তোমাকে তোমাদের ইয়ারিং দেখাই, এই ইয়ারিংটা মানে জাস্ট অসাধারণ, আমার ভীষণ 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 পছন্দের একটা ইয়ারিং, মানে এটা জাস্ট অপূর্ব লাগে আমার। আমি যে কোনো মানে কিছু কাজ হলে হলে আমি এটা পরি, এটা গোল্ড প্লেটেড, দেখতে অন্যরকম, মানে একটা অনন্য রকমের দেখতে, আমার এটা ভীষণ পছন্দের এটা। সাথে এটাও নিয়ে বসেছি তোমাদের মানে সাথে শেয়ার করবো বলে, আরেকখানা খুব পাতলা একটা চেন, এটাও গোল্ড প্লেটেড। এই চেনটাও কিন্তু এমন যে অনুষ্ঠান টনুষ্ঠান বাড়িতে কোনো কাজ টাজ হলে তোমরা আরামসে এটা পরে থাকতে পারো। যেটা ডিজাইনটা দেখো পাতা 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 পাতা, পুরো চেনটাই এরকম পাতা পাতা। এই আর
ছাড়াও আমার কাছে বেশ কিছু জাঙ্ক জুয়েলারি, নর্মাল জুয়েলারি, ইয়াররিং আমার কাছে এখনই আছে, আমি দেখাচ্ছি। যেটা এইটা আমার, আমি এটাও গোল্ড প্লেটের, এটা আমি পরে কিনেছিলাম। এটার সাথে একটা হারের সেট আছে, হারটা এখন আমি কোথায় রেখেছি দেখতে পারছি না, বাট এইটা দেখো, এইটা এই হচ্ছে জিনিসটা, এটাও কিন্তু বেশ ভালো কানেরটা, এরকমই দেখতে হারটা। হারটা আমি পরে পেলে তোমাদের সঙ্গে শেয়ার করবো, যখন তোমাদের সঙ্গে তোমরা যদি রিকোয়েস্ট করো আমাকে যে আমার জাঙ্ক জুয়েলারিগুলো, গোল্ড প্লেটের জুয়েলারিগুলো শেয়ার করার জন্য আরেকটা গোল্ড প্লেটেড জুয়েলারি দেখিয়ে দিই। এই যে এইটা, এইটা বেশ পছন্দের একটা জুয়েলারি আমার, এটা আমি বিয়ের আগে কিনেছিলাম অবশ্যই। দেখো বেশ সুন্দর এটা। তো সেরকম যদি তোমরা চাও যে আমি পরে দেখাই আর কি, তোমরা আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও, তো তোমাদের সঙ্গে সেটা শেয়ার করব। তো নাও চলো, আমার যা যা মানে জুয়েলারির, ওয়েডিং জুয়েলারি যেটা দিয়ে সেজেছিলাম, যেটা রিসেপশনে পড়েছিলাম, তারপরে আমি যে যে গোল্ড অর্নামেন্টস, যে যে গোল্ড জুয়েলারি কালেকশন শেয়ার করেছি, সমস্তটাই তোমাদের সঙ্গে শেয়ার করেছিলাম। এটা হলো পার্ট টু। পার্ট ওয়ানটা কিন্তু তোমাদেরকে আগেন বলে দিচ্ছি, ডিসক্রিপশন বক্সে আই বাটনে লিঙ্ক দিয়ে দেবো, তোমরা চেক করে নিও। তো চলো, লাস্ট বাট নট দ্য লিস্ট, আমার ওয়েডিং শাড়ি, মানে শাড়ি আমি শেয়ার করেছি সেটাও আমি বললাম সমস্ত শাড়ি। আজকে যেটা দেখাবো সেটা হচ্ছে জাস্ট তোমাদের সঙ্গে আমি বিয়ের দুটো বেনারসি আজকে আমি শেয়ার করব। বিয়ের আর রিসেপশনের বেনারসিটা তোমাদের কেমন লাগলো তোমরা আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে অবশ্যই জানিও। আর এই বিয়ের যে বেনারসি আর এই রিসেপশনের যে বেনারসি, সেটার সঙ্গে কিন্তু একটা স্টোরি আছে। সেই স্টোরিটা যদি জানতে চাও তাহলে কিন্তু লাস্ট ব্লগটা, যেটা আমার বিয়ের শাড়ি কালেকশন, সেটা কিন্তু দেখো, তাহলে কিন্তু জানতে পারবে। আর আজকের মতো এই ব্লগটা এখানেই শেষ করছি। যদি ভালো লেগে থাকে প্লিজ টু লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার, অ্যান্ড ডোন্ট ফরগেট টু সাবস্ক্রাইব টু মাই ইউটিউব চ্যানেল বঙ্গা লার্নার। তাহলে পরের দিন আবার নিয়ে চলে আসি তোমাদেরই কোনো রিকোয়েস্টেড একটা ভিডিও। তো আজকের মতো এখানেই শেষ করছি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, টেক কেয়ার অ্যান্ড বাই বাই।